নাক ডাকার সমস্যা আপাতদৃষ্টিতে খুব বেশি ক্ষতিকর মনে না হলেও এটি আসলে বেশ খারাপ একটি সমস্যা। এটি সাধারণত হৃদরোগের লক্ষণ হিসেবে ধারণা করা হয়। হ্যালো এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। আমাদের কমন একটি সমস্যা নাক ডাকা। হ্যাঁ ভিউয়ার্স, এই সমস্যা যারা আছেন এটার সমাধান নিয়েই মূলত আজ আমি উপস্থিত হয়েছি। এই নাক ডাকার সমস্যা যে বেশ বিরক্তিকর ও বিব্রতকর তা আর নতুন করে বলতে হবে না আশা করি। যিনি নাক ডাকেন তিনি না বুঝলেও পাশে থাকা মানুষটির ঘুম হারাম হয়ে যায়। তাই এই সমস্যাটি কিভাবে দূর করা যায় সে বিষয়ে ভাবতে হবে। ঘরোয়াভাবে এই সমস্যা খুব সহজেই এবং বেশ সুস্বাদু উপায়ে এই সমস্যার সমাধান করা সম্ভব। ভিউয়ার, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী নোটিফিকেশনের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব তথ্যগুলো পেয়ে যাবেন। চলুন এই সমস্যাটি ঠিক কী উপায়ে সমাধান করতে পারি তা জেনে নেওয়া যাক। হলুদের চা। হলুদ প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এটি বেশ কার্যকর নাক ডাকার সমস্যার সমাধানের জন্য। 2 কাপ পরিমাণ পানি চুলায় বসিয়ে জাল দিতে থাকুন। এতে 1 চা চামচ কাঁচা হলুদ বাটা দিন। এবারে যখন পানি ফুটে 1 কাপ পরিমাণ চলে আসবে তখন তা নামিয়ে ছেঁকে ফেলুন। এবারে 1 থেকে 2 চা চামচ মধু ও 2 থেকে 3 ফোঁটা লেবুর রস মিশিয়ে পান করুন। প্রতিদিন ঘুমাতে যাওয়ার ঠিক 30 মিনিট আগে পান করে নেবেন। দেখবেন নাক ডাকার সমস্যা দূর হয়ে যাবে। আপেল ও গাজরের জুস। সাধারণ মনে হলেও এই জুসে রয়েছে শ্বাসনালী কিছুটা চওড়া ও শ্বাসনালীর মিউকাস দ্রুত নিঃসরণের ক্ষমতা, যা নাক ডাকা থেকে মুক্তি দিতে বেশ কার্যকর। প্রস্তুত প্রণালীটি হলো: 2টি আপেল ছোট খণ্ড করে নিন, এবারে ব্লেন্ড করে নিন। 2টি গাজরও ব্লেন্ড করে নিন। এবারে 1 থেকে 4 অংশ লেবুর রস এতে চিপে দিন। 1 চা চামচ আদা কুচি দিয়ে একসঙ্গে ব্লেন্ড করে নিতে হবে। সেই সঙ্গে পরিমাণ মতো পানি দিতে হবে। এই পানিটি প্রতিদিন পান করুন। নাক ডাকার সমস্যা দূরে পালাবে। আশা করি এই 2টি টিপস আপনাদের কাজে লাগবে। এছাড়াও কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে জানাতে পারেন অন্যদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নাক ডাকার সমস্যা আপাতদৃষ্টিতে খুব বেশি ক্ষতিকর মনে না হলেও এটি আসলে বেশ